এর বাবা 115 কিলো, এর বাবা, মা 55 কিলো। এই ধরনের ফিমেল অ্যান্ড মেলের বাচ্চা এগুলো। হ্যালো বন্ধুরা, নমস্কার। দিশা এগ্রিকালচার গোট ফার্ম থেকে আমি মচরন। আজকে আমরা নতুন একটা টপিক, নতুন একটা আমাদের ফার্মে নতুন নিউ এন্ট্রি বোর ছাগল, যেটা সব দেখার জন্য সব দর্শকরা পাগল থাকে। বোর অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ার মধ্যে ইন্ডিয়ান ব্রিড নয়, এটা আফ্রিকান ব্রিড। এই জন্য অনেক বন্ধুরা বলে দাদা বোর একটা এনে দেবেন বা বোর লাগবে। বাট সেই বোর আমরা এক ঝাঁক নিয়ে আসতে চলেছি। বাট এখন এই জাস্ট তাদের জন্য নিউ এন্ট্রি তিন পিস নতুন করে এন্ট্রি হয়েছে নিউ। তো কোয়ালিটি একদম টপ মোস্ট কোয়ালিটি আপনারা দেখতে পাবেন। ফার্স্ট একটা ধরছি ফিমেল। এই ফিমেলটা দেখুন, আদান্ত 6 মাসের বাচ্চা, 30 কিলো বডি ওয়েট, 6 মাসে 30 কিলো বডি ওয়েট। আদান্ত আমি ডিটেলসে দেখাচ্ছি, আপনারা দেখুন। আদান্ত কোনো দাঁত হয়নি, আদান্ত 30 কিলো বডি ওয়েট। প্রত্যেকটা যে তিনটে একদম কালেকশান, আমরা টপ মোস্ট কালেকশান। 6 মাসের একটা 30 কিলো বাচ্চা এবং আদান্ত একদম হেভি কোয়ালিটি। আমার কাছে দুটো মেল আছে, মেলগুলো ওই 32 কিলো করে, সেম কন্ডিশান, মানে একদম আদান্ত 6 মাস থেকে 7 মাস বয়স। আর আদান্ত আমি দেখাচ্ছি আপনাদেরকে আদান্তের ডিটেলসটা। দেখে নিন বন্ধুরা, আদান্ত এখনো দাঁত হয়নি। আদান্ত এই 6 থেকে 7 মাস, 32 কিলো বডি ওয়েট। ওই একটা ফিমেল, দুটো মেলের টপ মোস্ট একদম টপ কোয়ালিটি। দুটো মেল মানে দুটোই টপ কোয়ালিটি। আর একটা এখানে দেখুন, সেম কন্ডিশান, 6 থেকে 7 মাস 8 মাস বয়স, আদান্ত। আর ওই 32 কিলো বডি ওয়েট। ভালো এরা খাবার বা দানা, আমরা যেরকম সকালে গাওয়ার ভুসা দিই এবং বিকালে হাঁড়িপাত্তির সঙ্গে ঘাস, সবুজ ঘাস যেটা থাকে তো অবশ্যই, তো এরা সম্পূর্ণ উঠিয়ে নেয় খাবার। এদের রেস খুব সুন্দর। দেখুন এদের দাঁত কোয়ালিটি। আদান্ত এখনও দাঁত হয়নি, এর 3 নম্বর বোর। আদান্ত অ্যান্ড কোয়ালিটি 32 কিলো বডি, খুব সুন্দর টপ মোস্ট কোয়ালিটি। বোরের বৈশিষ্ট্য হলো হাইট বেশি হয় না, বাট যতটুকু থাকে পুরোটাই সলিড, গোল মোটা তাজা হয় এবং খুব সুন্দর। বোর তো গোট লাইনে একদম টপ মোস্ট জিনিস বোর বিটেল এগুলো হচ্ছে টপ মোস্ট। তো আমি যেখান থেকে নিয়েছি, তো তার বৈশিষ্ট্য হলো এর বাবা 115 কিলো, এর বাবা, মা 55 কিলো। এই ধরনের ফিমেল অ্যান্ড মেলের বাচ্চা এগুলো। তো এরা সেই মতোই বডি ওয়েট গেইন করবে। বোর যে কোনোভাবে পালন করলে মোটামুটি 2 বছরে 100 কিলো পার করে, যে কোনোভাবে নর্মালভাবে। এই বোরের কন্ডিশান। এবার যে কোনো বন্ধুরা মোটামুটি নিতে চাইলে, বোর যদি কারো ইচ্ছা থাকে, বোর অ্যাকচুয়ালি শখ জাতীয়, বোর কারো যদি নিতে ইচ্ছা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশানে নাম্বার থাকবে। বোরের মেন বৈশিষ্ট্য এরা কীভাবে খাচ্ছে, খাওয়ার দাওয়ার কীভাবে উঠাচ্ছে এবং এদের এই যে বডি ওয়েট গেইন করা মেন হচ্ছে বডি ওয়েট গেইন করা। এরা যেরকম বডি ওয়েট এখন থেকে গেইন করে এবং এদের বৈশিষ্ট্যটা হচ্ছে এদের সামনেটা ওই মাথা থেকে গলাটা বাদামি কালার, হালকা বাদামি কালার, বডিটা সাদা, এইটা বৈশিষ্ট্য। এবং সিং হয় মার্বেল সিং, যেটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। প্রত্যেকটা সেম কন্ডিশান। এদের খাবার ওঠানোর স্টেজে দেখুন, খাবার ওঠানোর স্টেজটা সেম। এটা মেল, ফিমেলটাও আপনারা দেখতে পাচ্ছেন সেম কন্ডিশানে এরা খাবার ওঠাচ্ছে। আর একটা মেল, প্রত্যেকটা সেম কন্ডিশানে। এদের খাওয়া দাওয়ার গতি, তেজ একই ধরনের, প্রত্যেকটা একই ধরনের।
এবং আমাদের ফার্মে আরও সব বিভিন্ন মর্নিংয়ে এখন সব ছাগল বেরিয়ে গেছে, বাচ্চাগুলো এখানে আছে। বিভিন্ন কোয়ালিটি ছাগল আছে, যেমন সিরোহি, বিটেল, আমাদের মেনলি বিটেল আর সিরোহির উপরে জোর দেওয়া থাকে, এবং ক্রস বিটও আছে আমাদের ফার্মে। তো যাদের যেটা লাগবে তারা সেটার জন্য যোগাযোগ করতে পারেন। এটা একটা বিটেল বাচ্চা, খুব সুন্দর, একদম জাস্ট 1 মাস থেকে 1.5 মাসের বিটেল বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি। আমরা ভিডিওটা আর বাড়াচ্ছি না, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।